বেদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। কেলো বউ চলো, এখন না। তাইলে বউ আজকে না গরুর মাংস খাচ্ছি, তোমার খুব আদর করতে ইচ্ছা করতেছে। কাল মেঘনার বিয়া, অনেক মেহমান, ঘর খালি নেই, তিন বোনের একসাথে শুতে হইব। সুতা বাইন্ধা রাখো, আমি সুতা দেখে সুরসুরি দিলে তুমি চলে এসো। ইস যাও, আচ্ছা আয়ো রাত্রে দেখাইব নি। কি ব্যাপার, শুধু বইয়ের পায়ে সুতা বাঁধার কথা ছিল, মেঘনা জমলার পায়ে সুতা বাঁধা, ব্যাপারটা কি? এখন কি করি? দইরা ওই একটা যেটা বলি, এই আমার লগেই আর কি দেখাচ্ছি দেখাচ্ছি। আমি তোমার হাফ জামাই, ইশরে পায়ে সুতা যেহেতু বাচ্চই, আইসকে বাসর ঘর কই রাখছ ভাই? বাবু বাবু দুলা ভাই কি জানি করতেছে, কি ও কি করতেছো? কিচ্ছু না, সুতা খুলতাছি। সুতা বাইন্ধা আমার ভালোবাসার লগে ধোকা ধোকা না, তোমাদের ভালোবাসা টেস্ট করলাম, মরিচা ধরছে কিনা একটু পরীক্ষা করলাম। আমার লক্ষ্মী বরে আমার প্রাণের চেয়ে আমি বেশি ভালোবাসি, সেই ভালোবাসার কোনো খাইট নাই, এই ভালোবাসা কেউ কোনদিন ভাঙতেও পারবো না। আরে আসো আসো না, আরে হোতাও। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আরে দেখো
আমার দেখলি সব সময় জোসনার গান গাও, তোমার বুঝি খুব ভাল লাগে? কি করব, তোমার দেখলে শুধু গাই না, আমি সব সময় তো গান গাই। ব্যানগারেলা আমারে দেখে সব সময় কয় সুলতান ভাই বল লাগে পাগল। সত্যি তুমি আমারে খুব ভালোবাসো? হব, ভালোবাসা কি আমি জানি না, বুঝি না। লাইলি মজনুর ভালোবাসা কোনোদিন দেখি নাই, কিন্তু আমার কাছে মনে হয় পৃথিবীর সব ভালোবাসা ফেল, আমগো ভালোবাসাই শ্রেষ্ঠ। হ্যাঁ, তোমার মতো একজন সাহসী পুরুষ, একজন প্রেমিক পুরুষ আল্লাহ আমার কপালে পাঠাইছে, যার অন্তর ভরা প্রেম আর ভালোবাসা, যার হৃদয় জুড়ে আছে মায়া আর মমতা, যাকে শুধু ভালোবাসা যায়, সেবা করা যায়, শ্রদ্ধা করা যায়। আরে হইছে, আর কইতেব না, অনকা আছে, আমার ভালোবাসো, আসো।